আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি গাজীপুর ভাওয়াল মির্জাপুরে। এই গাজীপুরে ভাওয়াল মির্জাপুরে সাপ্তাহিক একদিন হাট হয়ে থাকে। আর আজকে আমি এসেছি এই হাটে আপনাদেরকে এই হাটে যে পশু পাখি ওঠে সেটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিউয়ার্স, এই হাট নিয়ে আমার আরও অনেক কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তবে আজকে ভিউয়ার্স আমি যে ভিডিওটি বানিয়েছি শুধু এখানে যে পাখি নিয়ে আসে যারা পাখি বিক্রেতা, আজকে তাদেরকে উদ্দেশ্য করেই এই ভিডিওটি বানানো, শুধু পাখি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। এই ভিডিওতে আমি দেখাবো কি কি পাখি এই হাটে উঠে থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল ঠোঁট রঙের কিছু পাখি দেখা যাচ্ছে, এখানে কিছু লাভবার্ড পাখি দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই হাটে আপনারা এসে পাখিগুলো ক্রয় করতে পারবেন। কারণ ভিউয়ার্স, আপনারা জানেন যে বিভিন্ন দোকানে এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাখির দোকান রয়েছে। তবে পাখির দোকানে পাখি কিনতে গেলে দামটা একটু বেশি পড়ে। আর যখন আপনি এরকম হাটে আসবেন, অর্থাৎ যেগুলো হাট বসে সাপ্তাহিক, এসব হাটে আসবেন এবং পাখির বিক্রেতাদের কাছ থেকে পাখি ক্রয় করবেন, তাদের কাছ থেকে অবশ্যই একটু কম রেট পাবেন। তো ভিউয়ার্স, এমনই একটি হাটের খবর নিয়ে আজকে আমি আপনাদের কাছে এসেছি, যাতে আপনারা এই ভিডিওটি দেখে এই হাটে এসে এই হাট থেকে পাখিগুলো ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই পাখির হাটে আসতে পারেন। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ঠিকানা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে গাজীপুর চৌরাস্তা আসবেন এবং গাজীপুর চৌরাস্তা থেকে ভাওয়াল মির্জাপুর আসবেন। তো ভাওয়াল মির্জাপুর আসলে এই হাটটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হাটটা সাপ্তাহিক একদিন হয়ে থাকে, আর সেটা হলো বুধবার। তো আপনারা বুধবারে আসলে এই হাট পেয়ে যাবেন। আর এই হাটটা আপনারা সকাল 10টা থেকে 12টার মধ্যে আসবেন, তাহলে এই হাটের থেকে আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দোয়েল পাখি দেখতে পাচ্ছেন। তো দেখেন দোয়েল পাখিগুলো কত সুন্দর। তো আপনারা যারা দোয়েল পাখি পালন করতে চান তারা এখান থেকে এসে দোয়েল পাখিগুলো ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের লাভবার্ড পাখি রয়েছে। দেখেন এখানে দোকান বিক্রেতাও রয়েছে। আপনারা বিক্রেতাদের সাথে কথা বলে দামটা ঠিক করে তারপরে এখান থেকে আপনারা ওনাদের কাছ থেকে এগুলো কিনতে পারবেন। তো এখানে শুধু লাভবার্ড পাখি নয়, এখানে অনেক প্রকারের পাখি পাওয়া যায়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে শুধু এই দোকানটাই একটু ঘুরে দেখাচ্ছি। এখানে আরও কয়েকজন বিক্রেতা আছেন, তো আমি শুধু এই দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখেন এখানে অনেক রকমের কালারের পাখি রয়েছে। পাখিগুলো দেখতে সত্যি অসাধারণ। তো ভিউয়ার্স, আপনারা এখানে আরও পাখি দেখতে পাচ্ছেন। দেখেন, আর শুধু এই হাটে যে আপনারা শুধু এই পাখিগুলো পাবেন তাই নয়, এখানে দেখেন এখানে ঘুঘু পাখি রয়েছে, এখানে খরগোশ রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আরও অনেক কিছুই আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আর এদের খাবার এবং খাঁচা এগুলো এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা আপনারা পাখি প্রেমী আছেন তারা অবশ্যই হাটে এসে দেখতে পারেন। দেখেন ভিউয়ার্স, এখানে খরগোশের ছোটো ছোটো বাচ্চা রয়েছে সাদা কালারের খরগোশের বাচ্চাগুলো দেখতে সত্যি অনেকটা ভালো লাগে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন কোয়েল পাখি। আর যারা কোয়েল পাখি ডিম খেয়েছেন তারা তো আসলে জানেন এই ডিমগুলো সুস্বাদু। তো আপনারা যারা এই কোয়েল পাখি পালন করতে চান তারা এখান থেকে এসে কোয়েল পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যান আর সেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারেন। তো আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারা এই ভিডিওটি দেখতে পারে এবং এখান থেকে এসে পাখিগুলো ক্রয় করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখলেন। তো আর এইরকম আরও ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে আপনি আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন, কারণ আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আপলোড করা আছে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।